অপু ও বুবলির সাকিব খান আর জয় ওর বিয়ে বিয়ে মাঝখানে স্বপ্ন ঘোষণা দিয়েছেন তিনি দুই সালে বিয়ে করবে। সব জল্পনা কল্পনা মিটিয়ে এই ঢালিউড স্টার তার ক্যারিয়ারে মোট তেরোটি ছবি করেছেন তার মধ্যে নয়টি ছবি মুক্তি পেয়েছে বাকি রয়েছে তিনটি সিনেমা এই এতদিন পরে নীরবের সঙ্গে ক্যাসিলো নামক ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন এবং এখন সেটার দিয়েছেন এবং সাকিব খানকে ছেড়ে ভিন্ন নায়িকার সঙ্গে অভিনয় করছেন শোনা যাচ্ছে চলতি তিনি আরো তিনটি ছবিতে সাইন করেছেন এবং সেগুলো নায়ক ও ভিন্ন তার একজন প্রেমিকা রয়েছেন সেই খবরটিও কিন্তু প্রকাশ পেয়েছে নতুন বছর যাই হোক বুবলি অবশেষে নিজের খরচ থেকে বেরিয়ে আসতে পেরেছেন এবং ঘোষণা দিয়েছেন যে হাজার বিশ সালে তিনি বিয়ে করবেন তার একত্রিশ বছর বয়স হয়েছে এবং পরিবার বলতে তিনি বোঝাচ্ছেন স্বামী স্ত্রী সন্তান যদিও তার বর্তমান পরিবার হলো তার মা বাবা ভাই বোন এবং চলচ্চিত্র এটাই দিলেন যে তিনি বিয়ে করছেন দুই সালে এবং বিয়ের সময় তিনি ঘোষণা দিবেন যে তিনি আসলে অন্যদিকে অপু ঘোষণা দিয়েছেন দুই সালে তিনিও বিয়ে করবেন তিনিও একা থাকতে চান না তিনিও একটি পরিবার চান পরিবার বলতে তিনি স্বামী স্ত্রীর সন্তান বুঝেন যদিও তিনি এখন তার মা এবং সন্তানকে নিয়ে বসবাস করছেন মাঝখান থেকে বাদ গেল সাকিব খান সাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল আপনি বিয়ে করছেন কবে এ প্রশ্নের জবাবে সাকিব খান একটু হেসে বলেছেন তিনি আপাতত চলচ্চিত্রকে বিয়ে করেছেন আপাতত বিয়ে করার কোন ইচ্ছা তার নেই কিন্তু পরিবার থেকে তিনি বিয়ের যথেষ্ট প্রেশারে আছেন তার মা তাকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে বিয়ের জন্য প্রেসার দিচ্ছেন কিন্তু সাকিব খান ঘোষণা দিয়েছেন দুই হাজার সাল তার জন্য শুভ নয় তিনি দুই হাজার সালে বিয়ে করছেন না তার মানে মাঝখান থেকে বাদ পড়ছেন সাকিব খান অন্যদিকে অপবিশ্বাস এবং বুবলি বিয়ে করছেন বাবা এবং ছেলে এই দুজনের আসলে কি হচ্ছে যাই হোক আমরা সকলে আমাদের সকলের প্রত্যাশা যে সাকিব খান এই বছরই বিয়ে করবেন এবং তা অপবিশ্বাসকেই বিয়ে করবেন সাকিব খান অপবিশ্বাস একসঙ্গে বিয়ে করে আবরাম খান জয়কে তাদের সঙ্গে নিয়ে একসঙ্গে থাকবেন এবং তাদের জীবনটা নতুন করে গড়ে তুলবেন সুপ্রিয় দর্শক আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করুন এছাড়া আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এই ধরনের আর নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ